আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা MiG-29 যুদ্ধ বিমানের রিভিউ করতে চলে এসেছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনাদের যুদ্ধ বিমান চালানোর স্বপ্ন এবার সত্য হবে। হ্যাঁ, আমরা ওয়াটারপাইজ ইউটিউব চ্যানেল থেকে রিভিউ করতে চলে এসেছি আরসি রিমোট কন্ট্রোল যুদ্ধ বিমান MiG-29। বন্ধুরা আজকে একদম অফার প্রাইজে MiG-29 যুদ্ধ বিমানটির রিভিউ করব। একদম আকাশে রিয়েল যুদ্ধ বিমানের মতো উড়ে বেড়াচ্ছে, দেখতে পাচ্ছেন। স্পিডটাও কিন্তু খুবই ভালো, একদম অরিজিনাল যেরকমভাবে আকাশে উড়ে বেড়ায় সেরকমভাবে এটা অরিজিনালটার মতো আকাশে উড়ে বেড়াচ্ছে। দেখুন স্পিডটাও কিন্তু একদম ফাটাফাটি স্পিড, একদম রিয়েল যুদ্ধ বিমানের মতো কিন্তু আকাশে উঠছে। আর এই যুদ্ধ বিমানটি একবার যদি আকাশে আপনি ফ্লাইং করেন সেক্ষেত্রে এটা 2 ঘন্টা আকাশে উঠতে পারবে। বন্ধুরা গতিটা দেখেন, অস্থির একটি গতি এই যুদ্ধ বিমানে। সো সবাই একসঙ্গে এখন যুদ্ধ বিমান উড়াবেন, বাসার যে যতগুলো ছেলে পেলে আছে সবার সঙ্গে ঈদের মধ্যে মজা করতে পারবেন এই যুদ্ধ বিমানটি কিনে। হ্যাঁ বন্ধুরা, এই যুদ্ধ বিমানটি আমরা পবিত্র ঈদুল আজহা কুরবানি ঈদ উপলক্ষে আমরা এখন বিক্রি করব মাত্র 6,500 টাকা। মাত্র 6,500 টাকা খরচা করলেই আপনি পেয়ে যাচ্ছেন একটি অসাধারণ যুদ্ধ বিমান, যেটা আপনাদের গ্রামে শহরে সবাই মিলে ফাঁকা জায়গায় আপনি এরকমভাবে যুদ্ধ বিমানটি উড়াইতে পারবেন বন্ধুরা, এবং আপনাদের প্রিয়জনকেও গিফট করতে পারবেন এই যুদ্ধ বিমানটি। দেখতে পাচ্ছেন আকাশে উঠছে, অসাধারণভাবে আকাশে উঠছে এবং রিয়েল যুদ্ধ বিমানের মতোই উঠছে। বন্ধুরা দেখুন এটা আকাশে উড়ে বেড়াচ্ছে ফাটাফাটি, একদম এক জায়গায় আকাশে স্থির থাকতেও পারে এবং ভেলকিও দেখাতে পারে। দেখতে পাচ্ছেন শব্দের চাইতে 3 গুণ গতি সম্পূর্ণ। আর সেই যুদ্ধ বিমানটি দেখতে পাচ্ছেন, ও অসাধারণ, দেখতে পাচ্ছেন একদম রিয়েল যুদ্ধ বিমানের মতো অস্থির, একদম একদম নিচ থেকে উড়ে চলে গেল। বন্ধুরা দেখতে পাচ্ছেন, যদিও এটা নিচ দিয়ে উড়ানো অনেকটা রিস্কের, তবুও কিন্তু আমরা আপনাদের মাঝে দেখাচ্ছি যে যুদ্ধ বিমানটি নিচ থেকে কতটা দারুণভাবে উঠতে পারে। দেখুন এটা সর্বোচ্চ 2 কিলোমিটার পর্যন্ত এটার ক্ষমতা আছে, যেটা আপনি কন্ট্রোল করতে পারবেন এবং এটা অসাধারণ কন্ট্রোল। বন্ধুরা এটা কিন্তু রিচার্জেবল ব্যাটারির দ্বারা উড়ে। আপনি যেরকমভাবে মোবাইল বারবার চার্জ করেন সেরকমভাবে এই যুদ্ধ বিমানটি বারবার ব্যাটারি চার্জ করে উড়াইতে হবে। বন্ধুরা একবার যদি ফুল চার্জ করেন এই যুদ্ধ বিমানের ব্যাটারি, সেক্ষেত্রে 2 ঘন্টা আকাশে আপনারা নিমিষে উড়াইতে পারবেন। আমরা এটা উড়াই ব্যাটারি চার্জও শেষ করতে পারি না, আমরা চলে এসেছি। সো এত ভালো এটা ব্যাটারি ব্যাকআপ। দেখুন কতটা নিচ থেকে যুদ্ধ বিমানটি উঠছে, ওয়াও একদম অস্থির অস্থির। তাহলে বন্ধুরা দেখতে পেলেন অসাধারণ ফাটাফাটি এই যুদ্ধ বিমানটি আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে একদম সস্তা প্রাইজে মাত্র 6,500 টাকায়। বন্ধুরা ডিসপ্লে উপর নাম্বার দেওয়া হয়েছে 01329630900, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতেও আমাদের অর্ডার কনফার্ম করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে 013-180-38498। আপনারা এই নাম্বারে ফোন তুলে আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারেন। 24 ঘন্টার মধ্যে আশা করি আপনার লোকেশনে আমরা পাঠিয়ে দেব MiG-29 যুদ্ধ বিমান। বন্ধুরা অসাধারণ একটি যুদ্ধ বিমান দেখুন। হ্যাঁ বন্ধুরা এটা কন্ট্রোলটা খুবই ইজি, এটা 4 থেকে 5 বছর বাচ্চারা কন্ট্রোল করতে পারবে, শুধু একবার তাকে সিস্টেমটা বুঝতে হবে। বন্ধুরা সিস্টেমটা বোঝা খুবই সহজ, একবার আকাশে উড়া দিন আর গিয়ার বাটন চাপতে থাকুন। দেখুন এটা সামনের দিকে উড়ে চলে যাবে, আর এটা মাটিতে যখন নিচের দিকে আসবে আবারও গিয়ার বাটন চাপবেন, এটা উপরের দিকে উঠে যাবে। ছোট বাচ্চারা কন্ট্রোল করতে পারবে, খুবই সহজ। তা বাদেও আমাদের দিন রাত 24 ঘন্টা হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমাদের কাস্টমারকে কিন্তু আমরা ভিডিও কলে কাস্টমার সাপোর্ট দিয়ে থাকি। এই যে দেখুন এক জায়গায় স্থির আছে, ওয়াও। সো বন্ধুরা ওয়াটারপাইজ ইউটিউব চ্যানেল সকল প্রকার রেডিও কন্ট্রোল ডিভাইসগুলো বিক্রি করে থাকে। সো আমাদের কাছ থেকে আপনি ড্রোন ক্যামেরা যুদ্ধ বিমান কিনতে পারবেন একদম সস্তা প্রাইজে। তার জন্য ডিসপ্লে উপর নাম্বার আছে, আপনি ফোন তুলে এখনই অর্ডার কনফার্ম করে দিন।